5 জনের মুখে হাসি ফুটে, এটাই আমার জন্য পাওয়া, এটাই আমার জন্য পাওয়া, আমার জন্য পাওয়া। এবার এটাই হচ্ছে পুরুষ জাতি দিন রাত করে যাচ্ছে, এটাই করা দরকার, এটাই সুন্নত, এটাই দায়িত্ব, কর্তব্য পালন করতে হবে। কিন্তু শ্রদ্ধার সাথে বলি, নিজেরটা ভুলে যায়েন না, কারণ 99% আপনি যাদের জন্য করছেন তারাই চোখ উল্টাই ফেলবে, এটাই বাস্তব। ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, করোনাকালীন সময় তার বাস্তব প্রমাণ পৃথিবীকে দেখাই দিয়েছে। আপনরা পর হয়ে গিয়েছে, আপনরা পর হয়ে গিয়েছে, চিহ্নেওয়ালা অচিন হয়ে গিয়েছে। কিন্তু তখনও বান্দারা বারবার স্মরণ করছে একজনকে, আল্লাহ আল্লাহ আল্লাহ। এই করোনাকালীন আল্লাহ ডাকটা প্রমাণ করে দেয়। আল্লাহ পাক বলে, এই বাস্তব তোর আপন কেউ নাই আমি রব ছাড়া, তোর নবী মুস্তাফা ছাড়া।